আমরা এভাবে দাঁড়াবো, শোনেন আমি বলে দিই, আমরা এভাবে দাঁড়াবো, আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন, একটা পাহাড়ে সহ আমরা বন্ধুরা মিলে আসছি। হ্যাঁ রেডি, আমাকে একটু জায়গা দাও, সবাই হাত উঁচু করে। হ্যাঁ হাত উঁচু, এভাবে না, হাত উঁচু করো বন্ধু, ঘাড়িতে এরকম চলে গেল। বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের পতাকা সর্বোচ্চ আসনে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এটা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং, সেখানে আমি বাংলাদেশের পতাকা উড়াচ্ছি। এই অনুভূতি সত্যি